হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল নিসাস কিচেন। আজকে আমি আপনাদের খুবই সুস্বাদু এবং ইয়ামি ইয়ামি চিকেন উইংস আমি বাসায় কীভাবে বানিয়ে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 6 পিস চামড়া সহ উইংস নিয়েছি। উইংস বলতে আমরা যেটাকে মুরগির পাখনা বলি সেটাই। এখানে আমি মুরগির পাখনার যে বড় দুটো পার্ট থাকে, বড় অংশ, সেটাকে ব্যবহার করছি এবং ছোটো পার্টটাকে কেটে ফেলে দিয়েছি। ম্যারিনেশনের জন্য অল্প একটু লবণ এবং এক টুকরো লেবুর রস এখানে চিপে দিয়ে দিচ্ছি। লেবুর পরিবর্তে ভিনেগারও এখানে ইউজ করা যাবে। দিয়ে দিচ্ছি একটা ডিম, 4-5টি সাদা গোলমরিচ এখানে ক্রাশ করে আমি এর উপর দিয়ে দিব। আপনাদের কাছে যদি বাজার থেকে কিনে আনা গোলমরিচের গুঁড়ো থাকে তাহলে 1 চিমটি ব্যবহার করতে পারেন। লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ, সয়া সস দিয়ে দিচ্ছি 1/2 চামচ, কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ এবং ময়দা 4 টেবিল চামচ। আপনাদের হাতের কাছে যদি ময়দা না থাকে তাহলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এখন সবগুলোকে মিক্স করে আমি একটা সাইডে রেখে দেব। এখানে আমি 350 গ্রামের জন্য মশলাগুলো পরিমাণ বলেছি। আপনারা যদি এর বেশি পরিমাণে বানাতে চান তাহলে কিন্তু মশলাগুলো আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিবেন। পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। উইংসের সাথে ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন এটাকে আমি সেট হওয়ার জন্য একটা সাইডে রেখে দেব। চিকেন উইংসের জন্য একটা সস বানিয়ে নিব। একটা ছোট বাটি নিয়েছি। এখন এর মধ্যে আমি 2 টেবিল চামচ টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি টমেটো কেচাপ না থাকে তাহলে টমেটো সসও ব্যবহার করতে পারেন। তবে টমেটো সস বা কেচাপ যে কোনো একটা কিন্তু ব্যবহার করতেই হবে। সাথে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ সয়া সস। এখানে আমি লাইট সয়া সস ব্যবহার করছি। আপনাদের কাছে যদি ডার্ক সয়া সস থাকে তাহলে আধা চামচ ডার্ক সয়া সস এবং 1 চামচ লাইট সয়া সস ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিব 2 টেবিল চামচ মধু। আমি এখানে খাঁটি মধু আমার গ্রাম থেকে নিয়ে আসা সেটা ব্যবহার করছি। আপনারা যে কোনো ধরনের বাজার থেকে কিনে আনা মধু ব্যবহার করতে পারেন। এখানে মধুর পরিমাণ কিন্তু সম্পূর্ণ নিজেদের উপর নির্ভর করে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মধু বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এটাকে মিক্স করে এখন আমি একটা সাইডে রেখে দিব। এখানে 3-4 কোয়া রসুন আমি কুচি করে কেটে নিয়েছি। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এতে 2 কাপ পরিমাণ তেল দিয়ে তেলটাকে হালকা মিডিয়াম গরম করে নেব। মিডিয়াম গরম হয়ে আসলে এর মধ্যে আমি চিকেন উইংসগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেন উইংসগুলোকে আমি 1 বেচে ভাজবো না, 2 বেচে ভাজবো। এর জন্য প্রথমে আমি 5 থেকে 6 মিনিটের জন্য এপাশ ওপাশ করে ভেজে নেব। তারপরে হালকা একটু ঠান্ডা করে আরেক বেচ ভাজার পরে তারপরে আবার এটাকে 5 থেকে 6 মিনিট ভেজে নেব। ভিডিওটি না টেনে যদি আপনারা ভালো মতো লক্ষ্য করে দেখেন তাহলে বুঝে যাবেন যে আমি কিভাবে চিকেন উইংসগুলোকে ভেজে নিচ্ছি। উইংসগুলোকে যদি আপনারা একবারেই ভেজে নিয়ে ক্রিস্পি করে ফেলেন তাহলে কিন্তু ভিতরটা খুবই হার্ড হয়ে যাবে। যদি 2 বেচে ভাজেন তাহলে কিন্তু ভিতরটা খুবই সফট এবং জুসি থাকবে। প্রথম বেচটা আমি এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। পরের বেচটা আমি এটা তুলে নেওয়ার পর দিয়ে দিব। চিকেন উইংস ভাজার ক্ষেত্রে মিডিয়াম টু লো হিটের মধ্যে চুলার আঁচ কিন্তু রাখতে হবে। এক বেচ ভাজা হয়ে গেছে। এখন এটাকে ঠান্ডা করে নেব। আরেক বেচ দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি হালকা একটু ভেজে নেব। যখন অল্প একটু হাতে ধরার মতো ঠান্ডা হয়ে যাবে তখন একসাথে আমি সবগুলোকে দিয়ে আরও একবার 5 মিনিটের জন্য এটাকে ভেজে নেব। এরকম যখন ব্রাউন হয়ে আসবে তখন এগুলোকে আমি তুলে এক সাইডে রেখে দেব। চুলায় আরও একটি ফ্রাই প্যান বসিয়ে এখন এর মধ্যে আমি
2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। এই তেল আমি যে চিকেনটা ভেজে নিয়েছিলাম সেই তেলেই এখানে ব্যবহার করছি। আপনারা তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। হালকা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি রসুন কুচিগুলো দিয়ে অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন রসুনের যে কাঁচা স্মেল আছে সেটা যখন চলে যাবে তখন এর মধ্যে আমি রেডি করে রাখা সসগুলো এর মধ্যে দিয়ে দিব। সসগুলোকে রসুনের সাথে মিক্স করে ভালোভাবে এখন এটাকে নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায়। তিন চার মিনিট নেড়েচেড়ে নেওয়ার পর এখন এর মধ্যে আমি ভেজে রাখা চিকেন উইংসগুলো দিয়ে দিব। সসগুলোর সাথে চিকেন উইংসগুলো ভালো মতো মিক্স করলেই আপনার উইংস রেডি হয়ে যাবে। এটাকে বেশিক্ষণ চুলায় কিন্তু রাখা যাবে না। 2 থেকে 3 মিনিট এটাকে জাস্ট মিক্স করে নিলেই এটাকে নামিয়ে ফেলতে পারবেন। নামিয়ে নেওয়ার আগে আমি কিছু কাঁচামরিচ কুচি করে রেখেছি সেটা উপর থেকে দিয়ে দিব যাতে একটা হালকা স্পাইস এর মধ্যে ঢুকে যায়। দেখার সৌন্দর্যের জন্য এখানে সাদা তিল ব্যবহার করা হয়। আমার কাছে নাই তাই আমি এখানে সাদা তিল ব্যবহার করিনি। কাঁচামরিচ দিলে সুন্দর একটি ফ্লেভারও অ্যাড হয়। চিকেন উইংস কিন্তু এমনিতেও খাওয়া যায়, আবার পরোটার সাথেও কিন্তু বেশ ভালো লাগে। আমার তো পরোটার সাথে খেতে বেশ মজা লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।